Dear students and viewers, welcome to everybody to our channel Learn English Easily. I am Rabiul Hassan, lecturer in English, Sultan Mahmud Degree College, Shenbag, Noakhali. We have completed our 4 tutorials about the rules of connector. Today we will discuss about the 5th tutorial. So let's start our class today. Rule 43. In order to oblique to কোন সেন্টেন্সে যদি ইন অর্ডার টু থাকে তাহলে এটা বোঝাবে উদ্দেশ্য, আর যে কাজের উদ্দেশ্য কোনো কিছু করা হবে বা হয় বা হয়েছে উদ্দেশ্য প্রকাশক সেই ভার্বের আগে ইন অর্ডার টু বা টু বসে। উদ্দেশ্য প্রকাশ করতে হবে। সি ওয়েন্ট টু মার্কেট ইন অর্ডার টু বাই এ বুক। তিনি বাজারে গিয়েছেন একটা বই কেনার জন্য। তাহলে ইন অর্ডার টু অর্থ এখানে বোঝাইছে জন্য। কেমন? ইন অর্ডার টু জন্য বা উদ্দেশ্য। ওকে, মেনি পিপল গো অ্যাব্রড, অনেক মানুষ বিদেশে যায় ইন অর্ডার টু এনজয় বেটার অপরচুনিটিস, ভালো সুযোগ সুবিধা পাওয়ার জন্য। ওকে, হি কেম হিয়ার ইন অর্ডার টু টক টু আস, তিনি এখানে এসেছেন আমাদের সাথে কথা বলার জন্য। তাহলে এখানে শুধুমাত্র এখানে কি ব্যবহার করা হয়েছে? ইন অর্ডার টু। ওকে, আশা করি জিনিসটা তোমরা খুব সহজে বুঝতে পারবে। ইন অর্ডার টু, ইন অর্ডার টু, ইন অর্ডার টু, প্রত্যেকটা সেন্টেন্সে ইন অর্ডার টু, কোনো কোনো সেন্টেন্সে মাঝে মাঝে টু বোঝায়, সেই টু জন্য বোঝায়, উদ্দেশ্য বোঝায়। রুল 44, সো দ্যাট, ইন অর্ডার দ্যাট, এই দুটার অর্থ হলো যাতে। উদ্দেশ্য প্রকাশক সাবঅর্ডিনেট ক্লজের আগে এই ধরনের কানেক্টর ব্যবহার করা প্রিন্সিপাল ক্লজের সঙ্গে যুক্ত করা হয়। দুইটা ক্লজকে যুক্ত করার জন্যই সো দ্যাট অথবা ইন অর্ডার দ্যাট ব্যবহার করে। এটার বিশেষ একটা নিয়ম আছে, সেই নিয়মটা আমি তোমাদেরকে একটু পরে বুঝিয়ে বলছি। যেটা আমরা হি ইজ রিডিং অ্যাটেন্টিভলি, সে মনোযোগ দিয়ে পড়ছে, সো দ্যাট হি ক্যান গেট জিপিএ 5, যাতে সে জিপিএ 5 পেতে পারে। দি ম্যান স্টার্টেড হিজ জার্নি আর্লিয়ার, লোকটি তার ভ্রমণ তাড়াতাড়ি শুরু করেছে, সো দ্যাট হি মাইট রিচ হিজ ডেস্টিনেশন ইন টাইম, যাতে সে তাড়াতাড়ি তার লক্ষ্যে পৌঁছাতে পারে বা যথাসময়ে তার লক্ষ্যে পৌঁছাতে পারে। এখানেও সো দ্যাট ব্যবহার করা হয়েছে। ডালা সোল্ড হার হেয়ার, ডালা তার চুল বিক্রি করেছে ইন অর্ডার দ্যাট, যাতে শি কুড বাই এ গিফট ফর হার হাজব্যান্ড, যাতে সে তার স্বামীর জন্য উপহার কিনতে পারে। তাহলে আমরা একটা জিনিসটা দেখলাম যে প্রত্যেকটা সেন্টেন্সে সো দ্যাট বা ইন অর্ডার দ্যাট যেটা ব্যবহার করা হয়েছে এর পরবর্তী অংশে সাবজেক্ট প্লাস ক্যান অবলিক কুড বসে। এই যে প্রথম সেন্টেন্স সো দ্যাটের পরে সাবজেক্ট হি, এরপরে ক্যান ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় সেন্টেন্সে সাবজেক্ট হি, এরপরে মাইট ব্যবহার করা হয়েছে। তারপরে তৃতীয় সেন্টেন্সে শি এর পরে কুড ব্যবহার করা হয়েছে। অর্থাৎ সাবজেক্টের পরে ক্যান অথবা কুড, মে অথবা মাইট ব্যবহার করলেই বুঝবে যে সেন্টেন্সটা এখানে সেন্টেন্সের এখানে সো দ্যাট অথবা ইন অর্ডার দ্যাট বসানো যাবে। ওকে, রুল 45, দ্যাট, যে, যা, যেটা, যে বা যেটা বুঝিয়ে এই কানেক্টর ব্যবহৃত হয়। উই নো দ্যাট হি ইজ এ ফ্রিডম ফাইটার, আমরা জানি যে তিনি একজন মুক্তিযোদ্ধা। দ্যাট দি ম্যান ইজ ডিসঅনেস্ট ইজ নোন টু অল, এখানে দ্যাট যুক্ত ক্লজ, এই একদম দ্যাট থেকে এই ডিসঅনেস্ট পর্যন্ত এটা একটা ক্লজ এবং এটা সাবজেক্ট। দ্যাট দ্য ম্যান ইজ ডিসঅনেস্ট, লোকটা যে অসৎ, ইজ নোন টু অল, এটা সকলের কাছে জানা। উই নো দ্যাট হি ইজ এ গডফাদার, আমরা জানি যে তিনি হলেন গডফাদার। গডফাদার কমন একটা ওয়ার্ড জানো। ইট ইজ সেইড দ্যাট, বলা হয়ে থাকে যে অনেস্টি ইজ দি বেস্ট পলিসি, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। তাহলে ইয়ে ব্যবহার করা হয়েছে, কনজাংশন দ্যাট ব্যবহার করা হয়েছে। এখানেও দ্যাট, এখানে দ্যাট ক্লজের সাথে ব্যবহার করা হয়েছে, এখানেও দ্যাট ব্যবহার করা হয়েছে। ওকে, কাম টু রুল 46, ওয়েদার। ওয়েদার অর, এটা কিনা নিশ্চিত নয় এমন কিছু বিষয় বা বস্তু বা ঘটনা বা ব্যক্তির আগে এই কানেক্টরটি ব্যবহৃত হয়। আই ডু নট নো, আমি জানি না, ওয়েদার শি উইল কাম অর নট, যে সেন্টেন্সে ওয়েদার থাকবে ওই সেন্টেন্সে অর থাকবে। এই যে এখানে অর ব্যবহার করা হয়েছে, যে সেন্টেন্সে ওয়েদার থাকে ওই সেন্টেন্সে অর থাকে। তাহলে দি ম্যান আস্কড মি, লোকটা আমাকে জিজ্ঞেস করলো, ওয়েদার আই হ্যাড কমপ্লিটেড দ্য ওয়ার্ক, আমি কাজটা শেষ করেছি কিনা। এখানে অর নাই, কিন্তু কিনা প্রশ্ন করার জন্য ওয়েদার যুক্ত করা হয়েছে। আই ডু নট নো ওয়েদার হি ইজ অনেস্ট অর ডিসঅনেস্ট, এখানে ওয়েদার অর ব্যবহার করা হয়েছে, আমি জানি না যে তিনি সৎ নাকি অসৎ। রুল 47, হোয়েন এভার, যখনই, আগেরটা ওয়েদার এখনটা হোয়েন এভার, যখনই, যাই হোক, অনিশ্চিত সময় প্রকাশক ঘটনা, কাজ বা কালের পূর্বে এই কানেক্টরটি ব্যবহৃত হয়। হোয়েন এভার ইউ নিড মি, এক্সাম্পল দেখো, হোয়েন এভার ইউ নিড মি, যখনই
তোমার আমাকে প্রয়োজন পড়ে, জাস্ট মেক এ ফোন কল, আমাকে একটা ফোনে কল দিবে। ইনফর্ম হিম অফ দ্য ম্যাটার, বিষয়টা তাকে জানাও। হোয়েন এভার হি কামস, যখনই সে আসে বা যখনই তিনি আসেন। এবার আসো হোয়ার এভার। হোয়ার এভার অর্থাৎ যেখানেই হোক, অনির্ধারিত বা অজ্ঞাত স্থানকে প্রকাশ করতে এই কানেক্টরটি ব্যবহার করা হয়। অনির্ধারিত বা অজ্ঞাত স্থানকে প্রকাশ করার জন্য এই কানেক্টরটি ব্যবহার করা হয়। হোয়ার এভার হি গোস ফর হেল্প, যেখানে তিনি সাহায্যের জন্য যান, নোবডি হেল্পস হিম, কেউই তাকে সাহায্য করেন না। হোয়ার এভার ইউ গো, তুমি যেখানেই যাও, আই উইল অলওয়েজ বি উইথ ইউ, আমি তোমার সাথে থাকবো, আমি তোমার সাথে থাকবো। তাহলে খেয়াল করো জিনিসটা, হোয়ার এভার সেন্টেন্সের অর্থ করে তারপরে হোয়ার এভার, হোয়েন এভার এগুলো ব্যবহার করাটা বেটার। রুল 49, সিন্স অ্যাজ ওয়েন। সিন্স অ্যাজ ওয়েন এগুলো কমপ্লেক্স সেন্টেন্সের, কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে অ্যাজ, সিন্স, বিকজ, বিকজ অফ, ফর, অন অ্যাকাউন্ট অফ, ডিউ টু, ওয়িং টু। এগুলোর অর্থ কি? যেহেতু, কারণে। যেহেতু কারণে প্রকাশ করার জন্য এই ক্লজের যুক্তকারী হিসেবে দুটো ক্লজকে যুক্ত করার জন্য কানেক্টরগুলো ব্যবহৃত হয়। আই কুড নট গো আউট, আমি বাইরে যেতে পারিনি। বিকজ অফ, ওয়িং টু দি হেভি রেইনফল, প্রচুর বৃষ্টিপাতের কারণে। অ্যাজ অবলিক সিন্স দ্য ওয়েদার ওয়াজ রাফ, যেহেতু আবহাওয়া ছিল খারাপ। উই ক্যান্সেলড আওয়ার জার্নি, আমরা আমাদের ভ্রমণ বাদ দিয়েছি। বিকজ অফ হিজ হার্ড লেবার অ্যান্ড পারসেভারেন্স, তার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের কারণে ইসমাইল হোসেন সাকসিডেড ইন লাইফ, ইসমাইল হোসেন জীবনে সফল হয়েছে। আই ওয়েন্ট টু হিজ হাউস, আমি তার বাড়িতে গিয়েছি। বিকজ অ্যাজ পর আই ওয়াজ ইনভাইটেড, কারণ আমি আমন্ত্রিত ছিলাম, আমি আমন্ত্রিত ছিলাম। আই কুড নট গো টু স্কুল, আমি স্কুলে যেতে পারিনি। অন অ্যাকাউন্ট অফ মাই ইলনেস, আমার অসুস্থতার কারণে। তাহলে ডিউ টু, অন অ্যাকাউন্ট অফ, ডিউ টু, অন অ্যাকাউন্ট অফ, ওয়িং টু, বিকজ অফ, বিকজ, সিন্স, অ্যাজ, এগুলো সবগুলোর অর্থ কারণে, হেতু, উদ্দেশ্যে। এগুলো তোমরা আশা করি পারবে। রুল 50, ইন এনি ওয়ে, যে কোনোভাবে। এনি হাউ, যে কোনোভাবে। বাই অল মিনস, যে কোনোভাবে। ইফ ইউ এনি হাউ, আমি তোমাকে যে কোনোভাবে সাহায্য করব। উই উইল মেক দ্য প্রোগ্রাম সাকসেসফুল বাই এনি মিনস অর বাই অল মিনস। বাই এনি মিনস, বাই অল মিনস, এগুলো অর্থ হলো যে কোনোভাবে। এনি হাউ, এনি, ইন এনি ওয়ে, বাই অল মিনস, যে কোনো একটা ব্যবহার করে দিবে, চলবে। দি প্রবলেম ইজ সিরিয়াস, বিষয়টা মারাত্মক। ইন এনি ওয়ে, উই হ্যাভ টু সলভ ইট, আমাদের এটা সমাধান করতে হবে। ওকে, কাম টু নাম্বার 51, ইনাফ টু। ইনাফ টু তো যথেষ্ট। কোনো বৈশিষ্ট্যের পর্যাপ্ততা বা অপর্যাপ্ততার কারণে কোনো কাজ সংগঠিত হলে বা না হলে সেই ভার্বটির আগে এই কানেক্টরটি বসে। যেমন, শি ওয়াজ নট মেরিটোরিয়াস ইনাফ টু গেট জিপিএ 5, সে জিপিএ 5 পাওয়ার মতো পর্যাপ্ত বা যথেষ্ট মেধাবী ছিল না। দি গার্ল ইজ ইন্টেলিজেন্ট ইনাফ টু আন্ডারস্ট্যান্ড দ্য কোশ্চেন, মেয়েটি প্রশ্নটি বোঝার মতো যথেষ্ট মেধাবী। হি ইজ নট স্ট্রং ইনাফ টু ক্যারি দ্য লোড, সেই লোডটি বহন করার মতো যথেষ্ট শক্তিশালী নয়। তাহলে দেখো, ইনাফ টু কোথাও ব্যবহৃত হয়? ভার্বের টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে। এই যে ইনাফ টু এর পরে আন্ডারস্ট্যান্ড, ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে ইনাফ টুর পরে ক্যারি, এখানে ইনাফ টুর পরে গেট। অর্থাৎ তোমরা দেখলেই সেন্টেন্সটা বুঝতে পারবে। বিশেষত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসানোর আগে কি বসে? রুল 52, দো অলদো, অর্থ কি? যদিও। দুটি বিপরীতধর্মী ক্লজকে যুক্ত করার জন্য এই কানেক্টরটি ব্যবহৃত হয়। দোটা ইনফর্মাল, অলদোটা ফর্মাল। তোমরা এবারে যে কোনোটা ব্যবহার করতে পারবে। দো ওয়ার্কড হার্ড, যদিও কঠোর পরিশ্রম। দো হি ওয়ার্কড হার্ড, সাবজেক্ট দিয়ে দিই। দো হি ওয়ার্কড হার্ড, যদিও সে কঠোর পরিশ্রম করেছে। হি কুড নট গেট জিপিএ 5, সে জিপিএ 5 পায়নি। প্রথম অংশ পাস্ট টেন্স, এই জন্য পরবর্তী অংশের সাবজেক্টের পরে কুড বসছে। দো দি ম্যান ইজ রিচ, যদিও লোকটি ধনী ছিলেন। হি ইজ নট হ্যাপি, অর্থাৎ দো অলদো যুক্ত সেন্টেন্সে প্রথম অংশের ঠিক অপোজিট সেন্টেন্সটা দ্বিতীয় অংশে বসবে। ওকে, দে কুড নট ক্যাচ দ্য ট্রেন, তারা ট্রেন ধরতে পারেনি। অলদো দে হারিড এ বিট, যদিও তারা যথেষ্ট চেষ্টা করেছে। ওকে,
ইন স্পাইট আর ডিস্পাইট এগুলো সিম্পল সেন্টেন্সের জন্য সেন্টেন্সের একদম শুরুতে বেশিরভাগ ক্ষেত্রে বসে, মাঝেও বসতে পারে দুইটা সেন্টেন্সের লিঙ্কার হিসেবে। ইন স্পাইট অফ ডিস্পাইট অর্থ সত্ত্বেও, একটি সেন্টেন্স বা একটা ক্লজের সঙ্গে বিপরীত ভাব প্রকাশ করার জন্য আরেকটা ক্লজকে বা ফ্রেজকে যুক্ত করার জন্য এই কানেক্টরটি ব্যবহৃত হয়। ইন স্পাইট অফ ইজ হার্ড লেবার, তার কঠোর পরিশ্রম সত্ত্বেও কাউসার কুড নট রিচ হিজ গোল, কাউসার তার সব লক্ষ্যে পৌঁছতে পারেনি। হি অ্যাটেন্ডেড দ্য মিটিং ডিসপাইট বিং সিক, অসুস্থ হওয়া সত্ত্বেও সে অনুষ্ঠানে যোগদান করেছে, মিটিংয়ে যোগদান করেছে। ইন স্পাইট অফ হিজ ইলনেস, তার অসুস্থতা সত্ত্বেও হি অ্যাটেন্ডেড দ্য মিটিং। এরা দেখছো সেন্টেন্সের শুরুতে ইন স্পাইট অফ বসছে, এখানে মাঝে ডিসপাইট বসছে। তবে ইন স্পাইটের পরে অফ বসে, ডিসপাইটের পরে কিন্তু কোনো অফ বসে না, এটা তোমরা খেয়াল রাখবে। আশা করি বুঝতে পেরেছো। নাম্বার 54, once upon a time, many days ago, long days ago, in ancient time, in the past, একদা অনেকদিন আগে, অতীতে, অনেকদিন আগে অতীতে এরকম কোনো ঘটনা ঘটেছে বা কাজ প্রকাশ এই ধরনের কানেক্টর ব্যবহৃত হয়। once upon a time there was a powerful king in Bangladesh, একটা সময় বাংলাদেশে এরকম শক্তিশালী একজন রাজা ছিল। অথবা once upon a time, many days ago, long ago, in ancient time, there lived a king who was fond of knowing his future from astrologers, অনেকদিন পূর্বে একজন জ্যোতিষ ছিলেন যিনি জ্যোতিষীর কাছ থেকে তার ভবিষ্যৎ জানার ব্যাপারে খুব আগ্রহী ছিলেন। ইন দি পাস্ট, অতীতে, উই হ্যাড মাচ, আমাদের প্রচুর ছিল, বাট নাও উই হ্যাভ ভেরি লেস, এখন আমাদের কিছুই নেই, এরকম অর্থ প্রকাশ করার জন্য এই সেন্টেন্সটা ব্যবহৃত হয়। তারপরে ওয়ার্ডটা দেখো, রুল 55 এ ইয়েট তো তবু, ইয়েট তো তারপরেও, বিপরীতধর্মী বিপরীত ভাব প্রকাশক কোনো কাজ, ঘটনা, বৈশিষ্ট্য প্রকাশ করতে এই কানেক্টরটি ব্যবহৃত হয়। আই টোল্ড হিম সেভারাল টাইমস টু কমপ্লিট দ্য ওয়ার্ক, আমি তাকে কয়েকবার কাজটি শেষ করার কথা বলেছি। এখানে টোল্ড হবে yet he did not do it, তবুও তিনি তা করেননি। many things are changing now, অনেক জিনিস এখন পরিবর্তন হচ্ছে। yet people are here still quite polite and friendly, তবুও এখানকার মানুষ, তারপরে এখানকার মানুষ যথেষ্ট ভদ্র এবং বিনয়ী, বন্ধুভাবাপন্ন। he is poor, তিনি গরিব। yet he is happy, তবুও তিনি সুখী। খেয়াল করো জিনিসটা, yet দিয়ে বিপরীত জিনিস প্রকাশ করছে। Dear students, now come to number rule 56, and it is a last connectors rule. as if, as though, as it were, এগুলো অর্থ যেন। এই জিনিসটা কিন্তু আমি তোমাদেরকে এর মধ্যে করেছিলাম, আমার ওয়ার্ডস ফ্রেজ রুলের মধ্যে, অর্থাৎ যেন প্রকাশ করার জন্য দুটো সেন্টেন্সের মাঝে as if, as though বসে, আর পরবর্তী অংশে সাবজেক্টের পর অয়ার বসে, না হলে ভার্বের ফার্স্ট ফর্ম হয়, কোনো কোনো সময় হ্যাড বসে। যেমন হি টক্স, সে কথা বলে, as if যেন, বা as though যাই বসুক, হি ওয়ার এ গ্রেট স্কলার, যেন সে অনেক জ্ঞানী। দে শাউটেড as if they had seen a ghost, তারা চিৎকার করে উঠলো যেন তারা ভূত দেখেছে। দি সান ইজ as it were the lamp of the universe, পৃথিবী যেন, সূর্য যেন পৃথিবীর জন্য একটা বাতি। হি টক্স as if, as though he were mad, সে এমনভাবে কথা বলে যেন সে পাগল। জিনিসটা লক্ষ্য করেছ? পরবর্তী অংশ সাবজেক্টের পর অয়ার বসছে, as it were the lamp of the universe, এখানে শুধু একটু ব্যতিক্রম, তবে এখানে আগে অয়ার বসে গেছে। আর as if এটার পরবর্তী অংশে সাবজেক্টের পরে হ্যাড বসছে, আবার as though এর পরে সাবজেক্টের পরে অয়ার বসছে, as if, as though এর পরে সাবজেক্টের পরে অয়ার বসছে। তাহলে আশা করি বুঝতে পেরেছ। আর সময় নিয়ে তোমরা বারবার ভিডিওটাকে হোল্ড করে করে জিনিসগুলো দেখবে, দেখে অন্তত বোঝার চেষ্টা করবে, আশা করি সবাই বুঝতে পারবে। ডিয়ার স্টুডেন্টস এন্ড ভিউয়ার্স, thanks everybody to participate with our class and stay with us. Please subscribe our channel if it is helpful to you. So thank you everybody.